নমস্কাৰ প্ৰথম সংবাদ ষ্টুডিঅত মৰস্মিতা আজি ঘোষণা হ'ব HSLC আৰু হাই মাদ্ৰাছাৰ ফলাফল পুৱা 9 বজাৰ লগে লগে ঘোষণা কৰা হ'ব ফলাফল সমূহ 13টা ৱেবছাইটৰ জৰিয়তে লাভ কৰিব ফলাফল সমূহ 11 বজাৰ পৰা বিদ্যালয় সমূহৰ পৰা শিক্ষাৰ্থীয়ে লাভ কৰিব মাৰ্কশ্বীট আৰু সার্টিফিকেট এবাৰ পৰীক্ষাত অৱতীৰ্ণ হৈছে 3,94,000ৰো অধিক পৰীক্ষাৰ্থী পৰীক্ষাৰ্থীৰ সুবিধাৰ্থে 13টা ৱেবছাইটৰ ব্যৱস্থা কৰিছে SEBA কৰ্তৃপক্ষই আৰু এই ৱেবছাইট সমূহ হৈছে www.results.sebaonline.org www.resultsassam.nic.in www.examresults.net www.examresults.net/assam www.indiaresults.com exametc.com results.net yourresults.com www.resultsshiksha.com www.assamshiksha www.assamonline.in assamjobalerts.com assamresults.in ekta website or uporio sms juge porikharthi sokole laugh koribo paribo falafol khomo mazot matro kichu khomoy baki aji ghona kora hobo high school khikhantor high manusar falafol pua 9 bojale mazot matro ek khonta baki aru 9 bojar loge loge ghona kora hobo falafol khomo aru 13 ta website or joriyate chatra chatri sokole falafol khomo laugh koribo aru 11 bojar pra news news bidyalo khomohor pra khikharthi লাভ কৰিব মার্কশিট আৰু সার্টিফিকেট আৰু পৰীক্ষাত 3,94,000ৰ অধিক পৰীক্ষাৰ্থী অৱতীৰ্ণ হৈছে পৰীক্ষাৰ্থী সুবিধাৰ্থে 13টা ৱেবছাইটৰ ব্যৱস্থা কৰিছে SEBA কৰ্তৃপক্ষই One of the Conacra Hobo, Falafel Homo, Homijana Suterta website, or Dimension Falafel Homo, Volapo Hobo, or Novos are Logal Conacra Hobo, a Homo Falafel, Dimension Hujana Sutinilla, Suranova Hazaroti, Porikati, or Botino Jose, Porikati Hubita, Terta website, or Evosakos, Seba Portipokoi, Ami website Kita, Punarjana Su, www.results.sebaonline.org, www.resultsassam.nic.in, www.resultsexamresults.net. www.examresults.net assam www.indiaresults.com ekta website or upolobdho hobo porikhar falafol samu pomatro habe assamjobalerts.com assamresults.in ekta website or upori sms jodi porikharthi sokole labh koribo falafol bibhinna prantor amar sangbadik sokol uposthit ase aru ami bibhinna prantor pradi khwam purbote samprosar bidyalo samhat kene dhoronor উৎসুকতা বর্তমান দীক্ষিতা উপস্থিত আছে তেনে এখন বিদ্যালয় দীক্ষিতা আপনি কোন উপস্থিত আছে আর কি জানাবো কেন ধরনের উৎসুকতা বর্তমান পরীক্ষার্থী সকলের পাশে Expecting a good result, and then we are thinking that we will also some stands and 100% result. The students are always bright. So, what's the expectation for today? Expectation, I said already, I'm expecting for 100% result as well as some standings, about 4 to 5, because it's a very good group. And we have motivated our teachers also this time to take special care to see that they are doing well. We have followed them up, and so we hope that we will have. This is our wish and pray, because our school is a very premier institution, and we want to give this one to the people of Assam. That is established in 1924. We are serving them for so many years, and we would like, when our children do well, means it is for the state. So you are very much hopeful? Very much hopeful, yes. All the best, sister, and yes, ene dhorone asolte aha korise Saint Mary's school or sister aru ene dhorone asolte assembly eta sampurna korise aru sokolue aha korise eta bhal result hok eta khub khobor ahok ekhon school loi aru student dok dekhisu mai jehetu Saint Mary's khub dhuniya result ebar kene pai expectation actually amar bohut high ase amar bohut seniors opor bohut expect korame and but then ami kisuman kothao konisu like kunu position or paisa aru bohut mane bohut excited hol bohut happy hoy asu ami excited obviously
নিশ্চয় রশ্মিতা আর কিছু মুহূর্ত আর তার পাশতেই আসলে কেনে ধরনের এখন স্কুলের রিজাল্ট হয়েছে বা কেনে ধরনের কি সু খবর আছে সে আমি আপনার জানাবলে সক্ষম হম। নিশ্চয় দীক্ষিতা, সেই পরিবেশ দেখা থাকা সমান্তরভাবে আমি জানাইছো যে রাজ্যের বিভিন্ন প্রান্তর বিদ্যালয় সমূহ যুদ্ধ স্থানত আশা লাভ করার সম্ভাবনা আছে সেই সময় ইতিমধ্যে আমার সাংবাদিক গিয়ে উপস্থিত হয়েছে আর ন বজার আমি দেখাম সেই সময় বিদ্যালয় কেন ধরনের সঁহারি লাভ করেছে বা ফলাফল কেন ধরনের হয়েছে। কিন্তু দীক্ষিতা, আমি পুনের আপনার জড়িয়ে বিদ্যালয় পরিবেশ পুনের চাব বিচার যেহেতু আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা নাই যদিও বিদ্যালয়খনত এক উচ্চমুখর পরিবেশ দেখবলে পাওয়া গেছে, কোনো হয়তো স্থান লাভের সম্ভাবনাও ইতিমধ্যে শিক্ষকগুলো ব্যক্ত করেছে, শিক্ষয়িত্রীগুলো ব্যক্ত করেছে। গতি পুনের সেই পরিবেশ দেখাওক আর ছাত্র ছাত্রীসলে যদি কিনা কব বিচারে আমি পুনের জানিব বিচারিম। নিশ্চয় যেহেতু রশ্মিতা মই জানাইছিলো এসেম্বলি সম্পূর্ণ হয়েছে আর সেই এসেম্বলিতে আসলে দেখা পাওয়া গৈছিলে কিমান তেওঁলোকে আশা করেছে আর এক উৎসবমুখর পরিবেশ নিশ্চিতভাবে যেহেতু সেন্ট মেরিজে প্রতি বছর একটা ভাল রিজাল্ট আনা দেখা পাওয়া যায় আর এই বছরও আশা করেছে যে একটা ভাল রিজাল্ট হোক যেহেতু পাঁচটা স্থানের কথা আশা করেছে সময়তে আসলে লক্ষণীয় হব। আমি যদি আগর পরিবেশ দেখাবলে চেষ্টা করো আপনাদের এনে ধরনের আসলে টিচার্স সমূহ অপেক্ষা করেছে কিয়নো আর কিছু মুহূর্ত আমি কথা পাতার চেষ্টা করিম। ইতিমধ্যে হাঁহি দেখা পাইছো সকলের মুখত আর কেনেকুৱা এক্সপেকটেশন যেহেতু আর কিছু মুহূর্ত আপনার আছে। ইয়েস, উই আর এক্সপেক্টিং আ ভেরি গুড রিজাল্ট এন্ড ফিউ মোমেন্টস আর লেফট এন্ড ইউ উইল কাম টু নো অ্যাবাউট আর রিজাল্ট অফ আওয়ার সেন্ট মেরিজ হাই সেকেন্ডারি স্কুল এন্ড উই আর ভেরি এক্সাইটেড এন্ড উই আর হোপিং ফর দ্য বেস্ট। দীক্ষিতা, আপনার যাব আপনার কাছলৈ আর সেন্ট মেরিজের পরে দীক্ষিতা থাকবে আমার সত্যি আর কিন্তু এই মুহূর্তে আমি গৈছো বলেন ভট্টাচার্যের কাছলৈ। বলেন, আপনি কত উপস্থিত আছে আর যেহেতু কেটামান সময় বাকি কেটামান মুহূর্তের অপেক্ষা ন বজার লৈ গতি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে ফলাফল, কিন্তু বর্তমান যত উপস্থিত আছে তার কেনে ধরনের পরিবেশ? যেহেতুকে আরো কেটামান মুহূর্ত আর কেটামান ক্ষণ বাকি থাকার দেখব পাওয়া গেছে বিশেষ উৎকণ্ঠা ইতিমধ্যে বৃদ্ধি পাইছে। জীবনের একটা আসলে ধাপ বলে যাক বলে কোয়া হয় আসলে সেই ধাপটো এই মেট্রিক অর্থাৎ কব পারি যে হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার এই আজি পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার দিনটি আর ঘোষণা হওয়ার দিনটি সকলের জীবনের একটা স্মরণীয় আর একটা ইতিহাস গুরুত্বপূর্ণ দিন হয়ে রয় ভবিষ্যৎ দিনত। আর সেয়ে আসলে আজির এই দিনটির ফলাফল আসলে কি লাভ করব তাকে একটা নিজের জীবনের একটা দিন হিসেবে বিশেষভাবে লয় স্থির গতি লয় আর তেনে অবস্থা দেখি পাওয়া গেছে যে আসলে পরীক্ষার ফলাফল কি হব বিশেষ অভিভাবক তথা শিক্ষার্থী তথা দেখি পাওয়া গেছে যে বিদ্যালয় সমূহের বিশেষ শিক্ষকসকলের মাজত উৎকণ্ঠা ক্রমাৎ বৃদ্ধি পাইছে, কেন ন বজার আনুষ্ঠানিকভাবে এগারোটা ওয়েবসাইটত ইতিমধ্যে সেবা কর্তৃপক্ষের তরফের ফলাফল ঘোষণা করব আর ফলাফল ঘোষণা করার যুহ বিদ্যালয় আসলে সাফল্যতা জিনিবলে সক্ষম হয় সেই সময় বিদ্যালয় উৎসুকতা বিরাজ করব আর সেই সময় বিদ্যালয় বিশেষক্ষণে বহন করব আর তেনে অবস্থা দেখি পাওয়া গেছে মাথুন এটা প্রায় 50 মিনিট বাকি আছে আর তেনে অবস্থা আসলে কোন বিদ্যালয়ের প্রথম উজ্জ্বলিত কোন বিদ্যালয় আসলে মিঠাই খুব এই সকলবর দৃশ্য আমি দেখাবলে ইতিমধ্যে সাজু হয়ে আছো আর প্রতিটোখনের প্রতিটো দটা স্থানত আসলে কোনে শীর্ষত হাঁহি মাজিবলে সক্ষম হয় আমি সকল দৃশ্য আবদ্ধ করি নিউজ18 ক্যামেরার আর তারবাবে ইতিমধ্যে মহানগরীকে ধরে রাজ্য বিভিন্ন স্থানত সাজু হয়ে থাকা হয়েছে আর বিশেষ দেখি পাওয়া গেছে যে আসলে যুদ্ধ বিদ্যালয় আসলে স্থান লাভেই শেষ কথা নয় তার বিপরীতে আসলে যুদ্ধ বিদ্যালয় আসলে বিভিন্ন ঘাট প্রতিঘাতর মাজত যখন বিদ্যালয় আসলে সুখ্যাতিরে ফলাফল দেখবলে সক্ষম হয়েছে এক সংগ্রামের জীবন আজি আসলে দেখবলে পাওয়া যায় বিভিন্ন জন প্রার্থী আসলে যি সংগ্রাম জীবনের ঘাট প্রতিঘাত তার মাজতে পরীক্ষাত অবতীর্ণ হয় নিজের আসলে পিতৃ তথা সমাজের যেবেশ সেই পরিবেশের মাজত কিদরে পরীক্ষাত অবতীর্ণ হয়েছিল এই সকলবর দিক আসলে সাঙুরি উলিয়া হব আর তারবাবে বিশেষ যুগুতার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সকল দিকের ইতিমধ্যে আরো অপেক্ষা করব ইতিমধ্যে মানে উল্লেখ করেছে প্রায় 50 মিনিট এই মুহূর্তে বাকি আছে কেন ন বজারে আনুষ্ঠানিকভাবে নটা এগারোটাক ওয়েবসাইটত প্রকাশ করা হব সেবা কর্তৃপক্ষে প্রকাশ করব হাইস্কুল শিক্ষান্ত তথা হাই মাদ্রাস পরীক্ষার ফলাফল আর এই ফলাফলক ইতিমধ্যে ব্যাপকভাবে আরম্ভ হয়েছে চর্চা উৎকণ্ঠা সকল বিরাজমান করেছে ঠিক অভিভাবক ঠিক একদরে শিক্ষার্থী সকলের মাজতে মাথুন এটা উৎকণ্ঠা আর উৎকণ্ঠা। হয় নিশ্চয় বলেন, বেশি সময় নাই আর এবার সুখবর যে পরীক্ষার্থীসকল এস এম এস যোগে ফলাফল সমূহ লাভ করব পারিব গতি আর এগারো বজারে মার্কশিট লাভ করব পারিব। আমি পুনের যাম আপনার কাছে এই মুহূর্তে লক্ষিমপুরে গেছে সঞ্জীব লাহনের সঙ্গে সংযুক্ত হয়েছে। সঞ্জীব, আপনার কাছে আইসো লক্ষিমপুর কেনে পরিবেশ যেহেতু জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষা হাই মাদ্রাসা পরীক্ষা গতি এই পরীক্ষার রিজাল্ট দিবলে মাজত মাত্র কেটামান মুহূর্ত বাকি গতি লক্ষিমপুর কেনে ধরনের পরীক্ষার্থীসকলের মাজত উৎসুকতা?
হয় প্ৰথমে কওঁ যে মাজত বাকী থকা কেইটামান মুহূৰ্ত কেতিয়া পাৰ হয় তেনেদৰে সময় পাৰ কৰি আছে অভিভাৱকসকল শিক্ষকসকল আৰু যিসকল পৰীক্ষাৰ্থী আছে সেইসকলে আৰু সকলোৱে আশা কৰিছে যে সকলোৱে ফলাফল ভাল হ'ব সকলো ফলাফল ভাল হ'ব বুলি আশা কৰিয়ে নিশ্চয় পৰীক্ষাত অৱতীৰ্ণ হয় আৰু মই উপস্থিত আছো লখিমপুৰ জিলাতে মোৰ লগত আছে কিছু সংখ্যক অভিভাৱক আৰু শিক্ষক মই তেওঁলোকৰ পৰা পোনে পোনে জানিবলৈ যাম যিহেতু মাজত মাত্ৰ কেইটামান ক্ষণ বাকী আছে দাদা আপোনাৰ ওচৰলৈ আহিছোঁ এই ক্ষণকেইটা কেতিয়া পাৰ হয় তেনেকুৱা লাগিছে চাগে নিশ্চয় যিহেতু ৰিজাল্ট ওলাব ওলাব হৈ আছে হয় হয় নমস্কাৰ মই নাৰায়ণপুৰ নিকেতনৰ প্ৰধান আচাৰ্য বিনোদ কৃষ্ণ শৰ্মা আমি ভাবিছোঁ আমি আজি অলপ দিনৰ পৰা আমি তিনি বছৰ আগৰ পৰা আমাৰ এগৰাকী শিক্ষাৰ্থী আছিলে তেওঁ এটা ভাল ৰিজাল্ট হ'ব বুলি আমি আগৰ আপোনালোকে কি কিমান আপোনালোকৰ পৰীক্ষাৰ্থী এবাৰ অৱতীৰ্ণ হৈছে স্কুলত আমাৰ 37 গৰাকী পৰীক্ষাৰ্থী এবাৰ অৱতীৰ্ণ হৈছে কিমান আশা কৰিছে কিমান উত্তীৰ্ণ হ'ব পাৰিব 100% হ'ব হয় 100% উত্তীৰ্ণ হ'বই আৰু আমাৰ এটা ভাল ফলাফল হ'ব সেইটো আমি অনুমান কৰি আছোঁ আশা কৰি আছোঁ আমিও সকলোৱে আশা কৰি আছোঁ লখিমপুৰ জিলালৈ ভাল ফল আহক তেনেকুৱা আশা কৰি আছোঁ মোৰ লগত আৰু যথেষ্ট সংখ্যক লোক আছে মই তেওঁলোকৰ লগতো কথা পাতিবলৈ যাম আৰু ক'ব লাগিব এটা কথা যে মাজত থকা মুহূৰ্তকেইটা কেতিয়া পাৰ হয় বা কেতিয়াকৈ অতিক্ৰম হয় সেই কথা সকলোৱে আশা কৰা বাচ্চাই যায় কি আশা কৰিব আপোনালোকৰ স্কুলৰ পৰা কেইজনে অৱতীৰ্ণ হৈছিলে এইবাৰ পৰীক্ষাত আমাৰ মুঠতে 37 ছাত্ৰ ছাত্ৰী অৱতীৰ্ণ হৈছিলে আমি আশা কৰিছে কেনেকুৱা আহিব ফলাফল আমিতো দুজনৰে বিশেষ আশা কৰিছিলোঁ সকলোৱে আশা কৰিছে আৰু আমাৰ যাতে অভিভাৱক আছে দাদা আপোনাৰ কোনোবাই পৰীক্ষা দিছিলে নেকি আমাৰ মানে কি এওঁৱে আমাৰ বুলি ধৰি লৈছে অঁ কেনেকুৱা লাগিছে পৰীক্ষাৰ ৰিজাল্ট কেনেকুৱা হ'ব বুলি ভাবিছে ভাল হ'ব বুলি ভাবিছিলোঁ কিন্তু আৰু আছে অভিভাৱক আৰু আছে মই কথা পতাৰ যত্ন কৰিম মই শিক্ষয়িত্ৰী আছে কথা পতাৰ যত্ন কৰিম কিমান ছাত্ৰ ছাত্ৰী এবাৰ অৱতীৰ্ণ হৈছে আপোনাৰ স্কুলত আমাৰ 37 ফলাফল এতিয়া ঘোষণা হোৱা নাই এইকেইটা মুহূৰ্ত কেতিয়া পাৰ হয় কেতিয়া পাৰ লাগিছে ৰিজাল্টটো যাতে এবাৰ বহুত ভাল আমি বহুত আশাবাদী বহুত আশা কৰিছো এটা ক'ব এয়া হ'ল লখিমপুৰ জিলাৰ পৰিৱেশ মই পোনপটীয়াকৈ দেখুৱাবলৈ যত্ন কৰিলোঁ ছাত্ৰ ছাত্ৰী আৰু অভিভাৱকসকলৰ লগত কথা পাতিবলৈ যত্ন কৰিলেও সকলোৱে এই যিকেইটা মুহূৰ্ত বাকী আছে ফলাফল ঘোষণা হ'বলৈ সেইকেইটা মুহূৰ্ত কেতিয়াকৈ পাৰ হয় বা ফলাফল কেতিয়াকৈ আনুষ্ঠানিকভাৱে ঘোষণা হয় তালৈ অধিক আগ্ৰহেৰে বাট চাই আছে হয় নিশ্চয় সঞ্জীৱ আপুনি লাইনত থাকিব পুনৰ যাওঁ আপোনাৰ কাষলৈ আৰু এনেদৰে অভিভাৱকসকল সমান্তৰালভাৱে শিক্ষাৰ্থীসকল পৰীক্ষাৰ্থীসকলৰ উৎকণ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবলৈ লৈছে মাজত মাত্ৰ কেইটামান ক্ষণ আৰু কেতিয়া যায় এই সময় যিটো জীৱনৰ আটাইতকৈ গুৰুত্বপূৰ্ণ যি প্ৰথম ধাপ যি প্ৰথম ঘাপ সেয়া পাৰ হ'বলৈ মাজত মাত্ৰ কেইটামান মুহূৰ্ত বাকী 9 বজাৰ লগে লগেই আনুষ্ঠানিকভাৱে ছেবাৰ তৰফৰ পৰা প্ৰকাশ কৰা হ'ব ফলাফলসমূহ আৰু ইতিমধ্যেই যিসমূহ বিদ্যালয়ত হয়তো স্থান লাভৰ তেওঁলোকে আশা কৰিছে পৰীক্ষাৰ্থীসকলৰ বাবে তাত এতিয়া মুঠতে গুণা কথা চলি আছে যে কি হ'ব ফলাফল আৰু সেইসমূহ আমি কিছুসময় পিছতে 9 বজাৰ লগে লগে আপোনালোকৰ আগলৈ লৈ আহিম পুটপুটীয়াকৈ